Hello students, myself Bijoy Kaur and you are watching your favorite YouTube channel All in One The Complete Study। आज আরও একটি নতুন টপিক নিয়ে তোমাদের সামনে এসেছি। আজ আমরা আলোচনা করব টাইম অ্যান্ড ওয়ার্কের টাইপ 3। অলরেডি আমি টাইপ 1 এবং টাইপ 2 এর ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। যারা এখনও ভিডিওগুলো দেখোনি দেখে নাও, তারপর এই ভিডিওটি দেখো, তাহলে তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। বিশেষ করে টাইপ 3 বোঝার জন্য টাইপ 2 এর কনসেপ্ট ভালোভাবে জানা খুবই প্রয়োজন। তো তোমরা যদি এখনও ভিডিওটি না দেখে থাকো, আগে টাইপ 2 দেখে নাও, তারপর এই ভিডিওটি দেখবে, তাহলে তোমাদের জিনিসটি বুঝতে বা বিষয়টি বুঝতে অনেক বেশি সুবিধা হবে। ওকে, তো চলো শুরু করা যাক। দেখো, মেনলি টাইপ 3 যেটা আছে টাইম অ্যান্ড ওয়ার্কের, এটা মেনলি সাবট্রাকশন বা বিয়োগের কনসেপ্টের উপর বেস করে এই টাইপটি। এবং এখান থেকে কি ধরনের কোশ্চেন আসে সেটা তোমাদের প্রথমে বলছি। এখান থেকে যে ধরনের কোশ্চেন আসে সেটা হচ্ছে এ প্লাস বি। মনে করো এ বলে একজন শ্রমিক এবং বি বলে একজন শ্রমিক। এ প্লাস বি একটা কাজ কোনো একটা নির্দিষ্ট দিনে করে এবং এ একটা কাজ ওই কাজটি একটা কোনো নির্দিষ্ট দিনে করে। তোমাকে জিজ্ঞেস করবে বি ওই কাজটি কত দিনে করবে। এই যে টাইপ, এটা টাইপ 3 আন্ডারে পড়ে। ওকে, তো আমি প্রথমে এখানে কনসেপ্ট তোমাদের ক্লিয়ার করাবো, দেন এটা কিভাবে তোমরা শর্টকাটে করবে সেটিও দেখাবো। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো চলো দেখো, আমি প্রথমে এখানে এক্স এবং ওয়াই ধরে ডেসক্রিপটিভ মুডে তোমাদের দেখাচ্ছি বিষয়টি বা কনসেপ্টটি বোঝানোর চেষ্টা করছি। তোমরা আগে এটা বোঝো, তারপর শর্টকাট দেখাচ্ছি। ওকে, তো যেভাবে দেওয়া থাকবে কোশ্চেন সেটা হচ্ছে, মনে করো এ এবং বি দুজন লেবার। এক্ষেত্রে বলা থাকবে যে এ প্লাস বি এরা দুজন মিলে একটি কাজ এক্স দিনে সম্পন্ন করে। এক্স ডেজ, শর্টে তোমরা ডি লিখবে, আমি জাস্ট দেখানোর জন্য লিখলাম ডেজ, ডি ফর ডেজ। আগের যেটা টাইপ 2 করেছিলাম সে সময় বলেছি আমি বিষয়টি। নেক্সট কি দেওয়া থাকবে, এখানে মনে করে দেওয়া আছে এ একা ওই কাজটি ওয়াই ডেজে সম্পন্ন করে। ওকে, এবং জিজ্ঞেস করবে বি একা ওই কাজটি কত ডেজে সম্পন্ন করবে। ওকে, তো এখান থেকে তোমরা দেখো এ প্লাস বি যদি কাজটি এক্স দিনে সম্পন্ন করে, মনে করো একটা পুকুর কাটার কাজ আছে, এটা পুকুর, এটা কাটার কাজ আছে। তো এটা যদি এই পুকুরটি কাটতে যদি এ প্লাস বি মানে দুজন শ্রমিকের যদি এক্স দিন সময় লাগে, তো এর একার যদি ওয়াই দিন সময় লাগে, তাহলে এখান থেকে বলো কোন ডেটাটি বড় হবে, এক্স বড় হবে না ওয়াই বড় হবে। যেহেতু এ একা কাজটি করছে তাহলে এর বেশি দিন সময় লাগবে, তার মানে কি এখান থেকে আমরা বলতে পারি ওয়াই গ্রেটার দেন এক্স। এটা সর্বদা সত্য এই টাইপের অঙ্কের জন্য। কিন্তু টাইপ 2তে আমরা কি দেখেছিলাম, অনেক সময় এক্স গ্রেটার দেন ওয়াই হতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে ওয়াই গ্রেটার দেন এক্স হতে পারে, এক্স গ্রেটার দেন ওয়াই বা ওয়াই গ্রেটার দেন এক্স, যে কোনো কিছু হতে পারে। বাট এখানে সব সময় আমাদের ওয়াই গ্রেটার দেন এক্স হবে। ওকে, তো দেখো এটার বেসিক কনসেপ্ট কি, এ প্লাস বি যদি এক্স দিনে একটি কাজ করে, তার মানে কি এক্স দিনে কি করছে, এক অংশ কাজ করছে, পুরো পুকুরটা খনন করছে। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, এ প্লাস বি একদিনে ডি ফর ডেজ আর ডি এ ওয়াই এস লিখছি না আমি, একদিনে কতটা কাজ করবে, কম করবে, কত করবে 1/x পার্ট, PARTর বদলে শুধু পিও লিখতে পারো তুমি। ঠিক আছে, একদিনে করছে 1/x পার্ট, কে করছে এ প্লাস বি। সিমিলারলি এ যদি একা ওয়াই দিনে সম্পূর্ণ কাজটি করে, তাহলে একদিনে কত করবে, এ একদিনে কতটা করবে, পুরোটা করতে ওয়াই দিন সময় লাগছে, একদিনে কত করবে 1/y পার্ট। ওকে, এরপর তোমরা এখানে বেসিকটা বুঝো যে এই যে পুকুরটা আছে, এই পুকুরটা খনন করছে এ প্লাস বি মিলে, একদিনে করছে 1/x পার্ট। মনে করো এতটা করেছে, এটা করেছে এ প্লাস বি মিলে, এই পুরো অংশটা করেছে এ প্লাস বি মিলে, এবং এ একা করেছে 1/y পার্ট। তো এ তো কিছু কম কাজ করবে, এ প্লাস বি মিলে যতটা কাজ করবে এ অবভিয়াসলি কী করবে, তার চেয়ে কম কাজ করবে। তো মনে করো এ করেছে জাস্ট এই অংশটি, এই অংশটি কে করেছে, এই অংশটি করেছে শুধুমাত্র এ। তাহলে বি কতটা করেছে, বি দেখো এই বাকি অংশটি, শুধুমাত্র এই বাকি অংশটি কে করেছে, বি। তো কিভাবে পাবো না, এ প্লাস বি যেটা করেছে তার থেকে এর কাজটা আমরা বাদ দিচ্ছি। তাহলে এখানে কি করব, এ প্লাস বি একদিনে একদিনে করেছে 1/x পার্ট, এ একদিনে করেছে 1/y পার্ট, তাহলে বি একদিনে কত করবে না, এ প্লাস বি এর অংশ থেকে এর অংশটা আমরা বাদ করবো। এ প্লাস বি এর অংশ কত 1/x, শুধুমাত্র এর অংশ কত 1/y, এটা আমাদের বাদ দিতে হবে এবং এটা আমার কি হবে পার্ট। ওকে, তো দেখো এখানে আমাদের 1/x 1/y মাইনাস ফর্মে আছে, সো আমাদের এখানে লসাগু করতে হবে, এক্স এবং ওয়াই লসাগু xy। এখানে গুণ না, আমি বারবার বলেছি এটা লসাগু। তো
তো এক্স এক্স কমন আছে, আমার এখানে কত আসবে ওয়াই, মাইনাস ওয়াই ওয়াই কমন আছে, কত আসবে এক্স, এত পার্ট। এটা কি বেরোলো এখান থেকে না বি একদিনে করে ওয়াই মাইনাস এক্স বাই এক্স ওয়াই পার্ট। দেখো ওয়াই মাইনাস এক্স কেন হয়েছে, ওখানে আমি লিখেছিলাম ওয়াই ইজ গ্রেটার দেন এক্স, ওয়াইয়ের ভ্যালু বড়, তো বড় সংখ্যার থেকে তো ছোটো সংখ্যা বিয়োগ হয়, তাই না? তো ওয়াই মাইনাস এক্স বাই এক্স ওয়াই, এটা পার্ট। এখন বলো তাহলে আমাকে জিজ্ঞেস করেছে যে বি কাজটি কত দিনে করবে, তার মানে কি এক অংশ কত দিনে করবে, তাহলে বি এক পার্ট কত দিনে করবে। দেখো পার্টের সঙ্গে দিনের সম্পর্ক কি, আমি টাইপ 2তে বুঝিয়েছিলাম পার্টের সঙ্গে দিনের সম্পর্ক সবসময় রিভার্স সম্পর্ক হয় বা অনন্যক সম্পর্ক হয়। তাহলে জাস্ট পার্টটিকে আমরা উল্টো করব, উল্টো করলে কত হয় এক্স ওয়াই বাই ওয়াই মাইনাস এক্স ডেজ বা ডি, ডিও লিখতে পারি আমরা, ডি ফর ডেজ। তাহলে বি এক পার্ট বা সম্পূর্ণ কাজটি, এক পার্ট মানে পুরো পুকুরটা, এক পার্ট কাজ সম্পন্ন করছে এক্স ওয়াই বাই ওয়াই মাইনাস এক্স দিনে। এটাই হচ্ছে এর বেসিক কনসেপ্ট, কীভাবে আমরা এই ফর্মুলাটা পাচ্ছি। এখন শর্টকাট করার সময় জাস্ট এই ফর্মুলাটা আমরা মনে রাখবো, কেননা আমি বলেছি 99% অঙ্ক আমাদের ডেজের থেকে আসে, পার্টের থেকে আসে না। সো পার্ট আমার মনে রেখে কিছু লাভ নেই, ডেজের ফর্মুলাটা মনে রাখো, দেন পার্ট যদি জিজ্ঞেস করে এটা জাস্ট উল্টো করবে ওয়াই মাইনাস এক্স ডিভাইডেড বাই এক্স ওয়াই। দেখো ডেজের ক্ষেত্রে এক্স ওয়াই আমার উপরে আছে এবং পার্টের ক্ষেত্রে এক্স ওয়াই আমার নিচে আছে। ওকে, তো বোঝা গেছে। এরপরে আমি এখানে ডেটা নিয়ে ফিরে আসছি, একটা আমি অঙ্ক এখানে লিখে নিচ্ছি, সেটার আমি সলভ করে দেখাচ্ছি কিভাবে এটা সলভ করতে হয়, তো তোমরা তাহলে বিষয়টি ভালোভাবে বুঝতে পারবে। তো আমি একটি অঙ্ক লিখে নিচ্ছি, ফিরে আসছি। তো দেখো এখানে আমি অঙ্ক একটা লিখে নিয়েছি, কি দেওয়া আছে দেখো অঙ্কটিতে, বলেছে এ প্লাস বি একত্রে একটি কাজ 3 দিনে সম্পন্ন করে, এ একা ওই কাজটি 4 দিনে সম্পন্ন করে, জিজ্ঞেস করেছে বি একা ওই কাজটি কত দিনে সম্পন্ন করবে। তো দেখো এখানে এ প্লাস বি যেটা, সেটার ভ্যালু দেওয়া আছে 3 এবং এর ভ্যালু দেওয়া আছে 4, অর্থাৎ এ প্লাস বি যদি 3 দিনে করে, এ একা 4 দিনে করে, বি কত দিনে করবে। তো দেখো ডেটা আমার ঠিক আছে, এ প্লাস বি কম দিনেই করবে, দুজনে মিলে যেহেতু কাজ করছে, এবং এ একা যেহেতু কাজ করছে, অ্যান্সার আমার কি হবে 3-এর থেকে বেশি হবে, 4 হয়েছে, ঠিক আছে। এবং বি একা ওই কাজটি কত দিনে করবে, বি এর ভ্যালু যেটা আসবে সেটা অবভিয়াসলি 3-এর থেকে বড় হবে, কেননা এ প্লাস বি যদি 3 দিনে করে, বি একা 3 দিনের থেকে বেশি দিনেই করবে, সেটা 4-এর থেকে বড় হতে পারে বা 4-এর সমানও হতে পারে, দেখা যাক কত হয়। তো এটার বেসিক কনসেপ্ট কী ছিল না, মাইনাসের ফর্মুলা আমরা অ্যাপ্লাই করব, এবং যেহেতু দিন বলেছে, দিন মানে উপরে আমার এক্স ওয়াই আর নিচে আমার কি হবে ওয়াই মাইনাস এক্স। তো উপরে এক্স ওয়াই মানে কি, এই যে 3 এবং 4 আছে, 3 এবং 4-এর কি লসাগু, এক্স ওয়াই মানে এক্স ওয়াইয়ের গুণ না, এক্স ওয়াইয়ের লসাগু, সেক্ষেত্রে আমরা 3 এবং 4-এর লসাগু করবো। 3 এবং 4-এর লসাগু কত, 3 4 12, ডাইরেক্ট করছি আমি, 3 4 12। আচ্ছা একটা অঙ্ক তোমাদের একটু দেখিয়ে দিই বেসিক, তারপরে আমি ডাইরেক্ট করব পরের অঙ্কটা, সুবিধা হবে। দেখো দেওয়া আছে কি এ প্লাস বি এর ভ্যালু দেওয়া আছে 3 এবং এর ভ্যালু কত দেওয়া আছে 4। আমাদেরকে কি জিজ্ঞেস করেছে বি কত দিনে করবে। তো আমরা কি শিখেছিলাম, বি কত দিনে করবে, দিন বলেছে, তো দিনের ক্ষেত্রে কি হয় এক্স ওয়াই বাই ওয়াই মাইনাস এক্স, কেননা এটা মাইনাসের ফর্মুলা দুজনের আছে, একজনের দেওয়া আছে আরেকজনের জিজ্ঞেস করেছে, তো আমাকে মাইনাস করতে হবে। তো এক্স ওয়াই বাই ওয়াই মাইনাস এক্স, এটা কি দিন বা ডেজ, বলেছিলাম ডেজের ক্ষেত্রে এক্স ওয়াই উপরে থাকে। ওকে, তো আমরা কি করব, এক্স ওয়াই মানে কি 3 এবং 4-এর লসাগু কত হয় 12, যেহেতু এদের মধ্যে কোনো কমন ফ্যাক্টর নেই, সো গুণ হয়ে যাচ্ছে 3 4 12, ডিভাইডেড বাই 3 এবং 12 ভাগ হবে কত হচ্ছে 3 4 12, এবং 4 এবং 12 ভাগ হবে, যেহেতু মাঝে মাইনাস আছে মাইনাস চিহ্ন, 4 3 12, তাহলে 12 বাই 4 মাইনাস 3 1 হয়ে যাচ্ছে, সো কত হবে আমার 12 বাই 1 মানে 12, এটা কি ডেজ, তার মানে বি একা ওই কাজটি 12 দিনে করবে, এটাই হচ্ছে আমার অ্যান্সার। বোঝা গেছে? ওকে, এরপর দেখো এখানে আমি অন্য একটি অঙ্ক নিচ্ছি এবং এত সব না লিখে আরও ছোটোভাবে করার চেষ্টা করছি। জাস্ট তোমরা কিভাবে করবে অঙ্কটা দেখো, পরীক্ষার সময় যদি এরকম অঙ্ক আসে কিভাবে করবে, এত কিছু লেখার কোনো প্রয়োজন নেই। মনে করো ডেটাগুলো দেওয়া আছে, এই 3 এবং 4-এর বদলে দেওয়া আছে 8 8 এবং 24 24। ওকে, তাহলে কি হয়ে যাচ্ছে অঙ্কটা, এ প্লাস বি একটি কাজ 8 দিনে সম্পন্ন করে, এ একা ওই কাজটি 24 দিনে সম্পন্ন করে, বি একা ওই কাজটি কত দিনে সম্পন্ন করবে।
তো দুজনের দেওয়া আছে, একজনের দেওয়া আছে, আরেকজনের জিজ্ঞেস করেছে মাইনাসের কনসেপ্ট এবং দিন জিজ্ঞেস করেছে, কাজটি কত দিনে সম্পন্ন করবে দিন জিজ্ঞেস করেছে। দিন মানে কি আমার এক্স ওয়াই উপরে এবং এক্স ওয়াই লসাগু, তাহলে এখানে এক্স ওয়াই মানে কত 8 এবং 24, তাহলে ডাইরেক্ট করো 8 এবং 24-এর লসাগু কত, 8 এবং 24-এর লসাগু হয় 24, ডিভাইডেড বাই 8-এর সঙ্গে 24-এর ভাগ কত হয় 3 8 24, 3 মাইনাস 24-এর সঙ্গে 24-এর ভাগ কত হয় 1, ডিভাইডেড বাই 1, 24/3 মাইনাস 1। ওকে, তাহলে 3 মাইনাস 1 মানে 2, তো 24/2 সমান কত হয়ে যাচ্ছে 12। এখানে তুমি স্টেপ জাম্প করো, ডিরেক্ট করতে পারো 24/2 12, আমি জাস্ট দেখালাম পুরোটা। 24/2 সমান 12, তাহলে আমার অ্যান্সার হচ্ছে বি একা এই কাজটি কত দিনে করবে 12 দিনে, ডি ফর ডেজ 12 দিনে। ওকে, তো আরও একটা অঙ্ক লিখছি। জাস্ট আমি ডেটাগুলো চেঞ্জ করছি, এখানে দেখো নামও চেঞ্জ থাকতে পারে, রাম শ্যাম কিছু একটা দেওয়া থাকবে এ বি এর বদলে। ওকে, তো নামটাতে কোনো যায় আসছে না, তোমাকে কনসেপ্টটা বুঝতে হবে যে কনসেপ্টটা কী আছে এবং কোন টাইপের আন্ডারে পড়ছে এবং কোন ফর্মুলা আমাকে এখানে অ্যাপ্লাই করতে হচ্ছে। একেবারে ডাইরেক্ট ফর্মুলা অ্যাপ্লাই করবে এবং এটাই হচ্ছে সবচেয়ে শর্টকাট। তো দেখো এখানে মনে করো দেওয়া আছে এ প্লাস বি একটি কাজ 12 দিনে সম্পন্ন করে এবং বি ওই কাজটি 36 দিনে সম্পন্ন করে। বি একা ওই কাজটি কত দিনে সম্পন্ন করবে? তো টাইপ 3 আন্ডারে পড়ছে, তোমরা বুঝতে পারছো, দুজনের দেওয়া আছে আর একজনের দেওয়া আছে, আরেকজনের জিজ্ঞেস করছে। সো এটাও টাইপ 3 এবং এটাও মাইনাসের কনসেপ্ট। তো তোমরা এটা করো, করে কমেন্টে জানাও কত অ্যান্সার হচ্ছে। ওকে, যদি কোনো অসুবিধা থাকে সেটা জানাবে, আমি নেক্সট ক্লাসে যদি তোমাদের কোনো প্রবলেম থাকে আমি এটা আগে সলভ করব, দেন আমাদের টাইপ 4 বা প্র্যাকটিস সেটে আমরা স্কিপ করে যাব। ওকে, তো আজ এই পর্যন্তই, চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।